বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম কি আমাদের সামনে দিয়ে একটা কথা বলার জন্য। যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো জীবন। এই বিষয় নিয়ে একটা কথা বলবো। একটা ছোট গল্প বললেও চলে। তো দেরি না করে বলা শুরু করি। প্রতিটি সকাল কত শান্ত, সিগ্ন, বড়, নির্মল। কিন্তু জীবনটা সকাল নয়, জীবনটা গভীর, রহস্যময়, গভীর এক রাত। ভালোবাসা দেয় না কিছুই নিজেকে ছাড়া, নেয় না কিছুই ভালোবাসা ছাড়া। ভালোবাসাকে অধিকার করা যায় না, কেননা ভালোবাসার জন্যই ভালোবাসা যথেষ্ট। কত অপ্রকাশিত দুঃখ মানুষ পেয়ে থাকে এবং তা বহন করে সারা জীবন। কেউ কোনো প্রিয় জিনিস হারিয়ে কষ্টে নেই, এমন কথা বলার মানুষ আমি নয়। কিছু কিছু কষ্ট আছে যা মানুষের জীবনে অনিবার্য। মানুষ যা চায়, যা আশা করে তা পায় না, বরং যেটা পায় সেটা মিথ্যার আনন্দর খোরাক মাত্র। সব কিছু পেতে নেই, জীবনের সৌন্দর্য ঠিকই অপূর্ণতাতেই লুকিয়ে আছে। অপূর্ণতা মানেই ব্যর্থতা নয়, এটা হচ্ছে জীবনের প্রকৃত রূপ। সো ইতিমধ্যে যে কথাগুলো আমি বললাম হয়তো ভুল ত্রুটি হতে পারে, আশা করি সেটা সবাই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমি কথাগুলো আবারও রিপিট করে বলছি। যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো জীবন। প্রতিটি সকাল কত শান্ত, সিগ্ন, বড়, নির্মল। কিন্তু জীবনটা সকাল নয়, জীবনটা গভীর রহস্যময়, গভীর এক রাত। ভালোবাসা দেয় না কিছুই নিজেকে ছাড়া, নেয় না কিছুই ভালোবাসা ছাড়া। ভালোবাসা কিছু অধিকার করে না, ভালোবাসাকে অধিকার করা যায় না, কেননা ভালোবাসার জন্য ভালোবাসাই যথেষ্ট। কত অপ্রকাশিত দুঃখ মানুষ পেয়ে থাকে এবং তা বহন করে সারা জীবন। কেউ কোনো প্রিয় জিনিস হারিয়ে কষ্টে নেই, এমন কথা বলার মানুষ আমি নই। কিছু কিছু কষ্ট আছে যা মানুষের জীবনে অনিবার্য। মানুষ যা চায়, যা আশা করে তা পায় না, বরং যেটা পায় সেটা মিথ্যার আনন্দ খোরাক মাত্র। সব কিছু পেতে নেই, জীবনের সৌন্দর্য ঠিকই অপূর্ণতাতে লুকিয়ে আছে। অপূর্ণতা মানে ব্যর্থতা নয়, এটা হচ্ছে জীবনের প্রকৃত রূপ। সো ভালো থাকবেন সবাই। দেখা হবে, কথা হবে অন্য আরেকদিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আমি আবারও বলছি, ইতিমধ্যে যে কথাগুলো আমি বললাম, যে গল্পটা আমি বললাম, একটা ছোট্ট গল্প জীবন নিয়ে। যদি ভুল ত্রুটি হয় আশা করি সেটা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। দেখা হবে, কথা হবে অন্য আরেকদিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করব।